হ্যালো, আমি ডক্টর মৃন্ময় মিত্রা, সিনিয়র কনসালটেন্ট পালমোলজিস্ট, আইএলএস হসপিটাল দমদম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আপনাদের বলতে চাই। সেটা হলো সিজনাল চেঞ্জের পর রেসপিরেটরি সিমটমস, লাং সিমটমস কি এফেক্ট করতে চলে। জেনারেলি দেখেছি প্রত্যেক বছর পুজোর পরে, পোস্ট দিওয়ালি, রেসপিরেটরি সিমটমস বাড়তে থাকে। যেমন কাশি বেড়ে যায়, সাঁই বেড়ে যায়, কখনো জ্বর থাকে বা জ্বর থাকে না, লোকের কাশির সাথে কফ উঠতে থাকে, বিভিন্ন অ্যান্টিবায়োটিক্স খাওয়ার পরেও কাশি কমতে চায় না। তো এই পিরিয়ডটা আমাদের রেসপিরেটরি ফিজিশিয়ানস, পালমোলজিস্টের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ নাম্বার অফ পেশেন্টস বেড়ে যেতে থাকে, ওপিডি অ্যান্ড ইনপেশেন্টস। তো এই ধরনের সিমটমস যদি কিছু শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই খুবই তাড়াতাড়ি পালমোলজিস্টের কাছে দেখানো উচিত। কারণ যাদের লং টার্ম প্রবলেম আছে, যেমন অ্যাসমা, সিওপিডি, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, তাদের এই ধরনের সিমটমস যদি গুরুত্ব না দেওয়া হয়ে থাকে প্রথম দিকে, তাহলে তার জন্য হসপিটাল অ্যাডমিশন, আইসিইউ অ্যাডমিশন লাগতে পারে। সুতরাং যাদের লং টার্ম লাং ডিজিজ আছে, তাদের এই ধরনের সিমটমস হলে অবশ্যই তাড়াতাড়ি কনসালটেন্ট পালমোলজিস্টের সাথে মিট করার দরকার, পরামর্শ নেওয়ার জন্য। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো, এই সময় প্রচন্ড পরিমাণে ইনফ্লুয়েঞ্জা, বিভিন্ন ভাইরাল ইনফেকশন যেমন আরএসভি, অ্যাডেনোভাইরাস বাড়তে থাকে। সুতরাং ভ্যাকসিনেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট। মেনলি এই সময় সিজনাল ফ্লু এর এগেনস্টে ভ্যাকসিনেশন। তো এটা আমাদের কাছে একটা মেসেজ, সবার কাছে ইম্পর্টেন্ট। এই সময় মাস্ক ইউজ করবেন, যাতে বাইরের পলিউশন, ভাইরাস আপনার মধ্যে না ঢুকে যে এইসব সিমটমস বাড়াতে পারে। 2 নম্বর, ভ্যাকসিনেশন। এইটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট সময়, যে সময় ভ্যাকসিন নেওয়া উচিত। আর এই ধরনের সিমটমস যদি আসতে থাকে, অবশ্যই অতি দ্রুত আপনি কনসালটেন্ট পালমোলজিস্টের কাছে বা মেডিসিনের কাছে গিয়ে কনসাল্ট করবেন, যাতে এই সিমটমস গুলো থেকে বাড়াবাড়ি না হয়, যেমন নিউমোনিয়া না হয়, হসপিটালে ভর্তি না হতে হয়। ধন্যবাদ।